হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে একটা ফ্রেঞ্চ কুইজিন তার রেসিপি শেয়ার করব, যেটা কিনা অত্যন্ত ক্রিমি অ্যান্ড ফ্লেভারফুল, যেটার নাম হলো চিকেন ফ্রিকাসে। তো তার আগে আমি ডক্টর শোভন ব্যানার্জি অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আসুন দেখে নেওয়া যাক চিকেন ফ্রিকাসে বানানোর জন্য কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে এবং কিভাবে এটা বানানো যায়। এর জন্য প্রথমেই আমি নিয়েছি একটা চিকেন ব্রেস্ট। যেরকমভাবে আমি ডিরেকশান দিলাম এরকমভাবে চিকেন ব্রেস্টটাকে কেটে নিতে হবে। আপনারা ছোট ছোট পিস করেও কেটে নিতে পারেন, বাট জেনারেলি অথেন্টিক রেসিপিতে এরকমভাবে কাটটা করা হয়। চিকেন ব্রেস্ট পিসের জায়গায় অনেক সময় চিকেন থাইও ইউজ করা হয়। তো চিকেনটা কাটা হয়ে গেলে এরকমভাবে এর উপরে আমরা এরকমভাবে কিছু নচ করে দেবো, যাতে মশলাটা বা যে ফ্লেভারটা থাকবে সেটা খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়। এরপরে আমরা ফ্লেমটাকে অন করে এরকম ফ্রাইং প্যান বসিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এরপরে এই অলিভ অয়েলটা খুব সুন্দরভাবে এরকমভাবে স্প্রেড করে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম 70 গ্রাম মতো বাটার কিউব। তো অলিভ অয়েলটা দিলে বাটারটা পুড়ে যাবে না, ওই জন্য যখনই আপনারা বাটার ইউজ করবেন কিছুটা অয়েল ইউজ করে নেবেন। তো এরপরে আমি ওই চিকেন পিসেসগুলোকে এরকমভাবে ফ্রাই করে নেব। বোথ সাইড 2 মিনিট করে ফ্রাই করে নিতে হবে, যাতে এই এরকম একটা রেডিশ ব্রাউন টেক্সচার যেন আসে চিকেনের উপরে। তো চিকেন পিসেসগুলো খুব সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এরপরে এটাকে আমরা তুলে নেব। এই সেম বাটারের মধ্যে এরপরে আমরা দিয়ে দিচ্ছি ব্রকলি। তো ব্রকলি এরকম একটা মিডিয়াম সাইজের ব্রকলি নিয়ে এরকমভাবে কেটে নিতে হবে। তো এটাকে আমরা কিছুক্ষণের জন্য এরকমভাবে স্টার করে নেব মিডিয়াম ফ্লেমে। এর মধ্যে এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে চপ করে। এটাকেও আমরা 30 থেকে 40 সেকেন্ডসের জন্য মিডিয়াম ফ্লেমে এরকমভাবে ফ্রাই করব। যখন একটু ব্রাউন হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দিলাম বেল পেপার। এখানে আমি 4 রকম কালারের বেল পেপার ইউজ করেছি, আপনারা যেরকম মার্কেটে অ্যাভেলেবেল হবেন সেরকম ইউজ করবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম মাশরুম। আমি এখানে মোটামুটি 5 থেকে 6টা মাশরুমকে এরকমভাবে চপ করে নিয়েছি। তো এগুলোকেও আমরা এরকমভাবে ফ্রাই করে নেব। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম থাইম লিভ। তো আপনারা প্রেফারেবলি অর্গানিক থাইম লিভ মার্কেট থেকে কিনবেন, এটার স্মেলটা খুবই সুন্দর হয়। তো এরকমভাবে কিছুক্ষণের জন্য স্টার করে নিলে সব ভেজিটেবলসগুলোর সঙ্গে থাইম লিভসের যে অ্যারোমাটা সেটা সব ভেজিটেবলসের মধ্যে চলে যাবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন অল পারপাস ফ্লাওয়ার। তো এই সময়টা ফ্লেমটা কিন্তু লো করে নেবেন, আদারওয়াইজ এই ফ্লাওয়ারটা কিন্তু লাম্প হয়ে যাবে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম 500 ml চিকেন ব্রথ। চিকেন ব্রথটা দিয়ে সিমিলারভাবে আমাদেরকে সব ইনগ্রিডিয়েন্টসগুলোর সঙ্গে এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই কারিটার মধ্যে যেন কোনো ফ্লাওয়ার বা আটার লাম্প না থাকে সেটা একবার দেখে নেবেন। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম ফ্রাই করে রাখা চিকেন পিসগুলো। এর মধ্যে এবার দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন মতো নুন, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো ব্ল্যাক পেপার। তো নুনটা আপনাদেরকে স্বাদ মতো দিতে হবে। এরপরে ঢাকা দিয়ে 15-20 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে কুক করলেই দেখুন এই চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা ঠিক হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম 250 ml মতো ফ্রেশ ক্রিম। তো যখন ক্রিমটা অ্যাড করবেন তখন ফ্লেমটা কিন্তু অফ করে দেবেন। তো এরপরে এরকমভাবে খুব কুইকলি আপনাদেরকে মেশাতে হবে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোর সঙ্গে। তো যখন খুব ভালো মতো করে মিশে যাবে তখন ফ্লেমটাকে অন করে আমরা লো ফ্লেমে 10 মিনিটের জন্য কুক করলেই আমাদের চিকেন ফ্রিকাসে একদম রেডি হয়ে যাবে। তো আমি এখানে স্ম্যাশ পটাটো আর অলিভ অয়েলের সঙ্গে সার্ভ করলাম চিকেন ফ্রিকাসে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিন যেটা বলি যে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার।